আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও ভালো থাকবেন যদি আপনাদের সেলাই মেশিনের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো সলভ করতে পারি, তাহলে আরও অবশ্যই ভালো থাকবেন। তো আজকের টপিকস হচ্ছে সেলাই মেশিনের শব্দ কেন করে, কোথায় থেকে শব্দ করে আমরা সেটা আগে খুঁজে বের করব। কোথা থেকে শব্দ করে সেটা খুঁজে বের করার পর তারপর আমরা সলভ করব। তো আমার যে সেলাই মেশিনটা আছে এটা অনেক দিন যাবতই শব্দ করতেছে, কিন্তু এটা খুঁজতেছিলাম। তো আজকে অবশ্যই সেই কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে পেয়েছি। তো কোথায় শব্দ করে সেটা হচ্ছে যে আমাদের যে পাদানি আছে সেলাই মেশিনের, হ্যাঁ, এই পাদানিতে যে চাকার সাথে যে একটা সংযোগ থাকে এইটার মধ্যে শব্দ করতো। তো এটার মধ্যে আসলে শব্দ কেন করতো সেটা আগে দেখব। তো এটার মধ্যে যে স্প্রিং লাগানো আছে একটা, আর এইখানে একটা নাটের মতো আছে, স্ক্রুর মতো। তো এটার উপরে লাগানো থাকে আর এটার ভিতরে থাকে। তো এরপরে এটাতে যে একটা প্যাচ আছে, এই প্যাচ দিয়ে সেই রডের সাথে লাগানো থাকে। তো এই রডটা যদি বেশি টাইট হয়ে যায়, এই যে এখানে টাইট আর লুজ করার অপশন আছে এখানে, তো এটা যদি বেশি টাইট হয়ে যায় তাহলে এটা ঘুরতে পারে না। তো মুভিং যদি না করে তাহলে এখানে শব্দ করে। তো আমরা যখন সেলাই মেশিনে স্ট্যান্ড লাগাবো তখন অবশ্যই খেয়াল করব যে এই আমাদের যে এই পাদানির সাথে চাকার যে সংযোগটা আছে এইটা এখানে যদি বেশি টাইট হয়ে যায় তাহলে এটা শব্দ করবে। এই যে দেখেন একটা শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই, কটকট করে একটা শব্দ হয় যখন চাকা ঘুরে। আর এটা যখন মুভিং করার সময় ওই স্প্রিংয়ের সাথে লাগে, সাইডে লাগে, এই কারণে মূলত শব্দটা হয়। তো এই শব্দটা যেন না হয় সেটা আমরা এখন সলভ করব, কিভাবে শব্দ হবে না, কিভাবে লাগালে শব্দ হবে না সেটা আমরা লাগাই দেখব। তো এটা যখন আমরা লাগাবো তখন একেবারে লুজ করে লাগাবো যেন স্প্রিং এই রডকে ধাক্কা দিতে পারে, সাইডে যেন না লাগে, মুভিং করতে পারে খুব সুন্দরভাবে। তো এটা আমরা খেয়াল করব। যদি এটা ভালোভাবে মুভিং করতে পারে তাহলে অবশ্যই শব্দ করবে না। দেখেন এটা এখন খুব ভালোভাবে মুভিং করতেছে। যদি আমি এটা টাইট করে দেই, এটা ধরি, এটা মুভিং করতে অনেক কষ্ট হইতেছে। এটা অবশ্যই যদি এই দেখেন অনেক শক্ত, এই যে শব্দ হইতেছে। তো মূলত এরকম শব্দটাই হয় মেশিন চালানোর সময়। তো এটা নিজের কাছে অবশ্যই খারাপ লাগে। এই যে শব্দ হইতেছে, এই দেখেন আমি আরও কাছে নিয়ে গেলাম। যখন মেশিন চালানো হয় তখন অবশ্যই এর চেয়ে বেশি শব্দ হয়, অনেক জোরে জোরে শব্দ হয়। তাই এটাকে আমরা অনেক লুজ করে দিব, এটার জন্য বেশি টাইট না থাকে। পরিমাণ মতো লুজ করব যেন এটা আবার খুলেও না যায়। এটা পরিমাণ মতো লুজ করে নিব। এই দেখেন এটা ইজিভাবে মুভিং করতেছে, এদিক সেদিক ঘুরতে পারে ইজিভাবে। এটা আশা করি আর কোনো শব্দ হবে না। তো এখন আমরা এটা লাগাবো। এটা আমরা এখন টাইট করে দিব। এটা আমরা যত বেশি টাইট করবো এটা অনেক ভালো থাকবে। এটা দিয়ে এই পাশে ধরবো আর একটা রেঞ্চ নিয়ে এই পাশে টাইট দিব। যাই হোক, এত বেশি টাইট দিব না যেন এই নাটের যে গ্রুপ আছে, প্যাচ আছে, এটা যেন নষ্ট না হয়ে যায়।
এটা আমরা পরিমাণ মতো টাইট দিয়ে লাগিয়ে দিব, যেন আমাদের পায়ে বেশি একটা প্রেশার না যায়। এটা বেশি টাইট হইলে আমাদের পায়ে অনেক প্রেশার যাবে, পা ব্যথা করবে। এটা লাগিয়ে নেওয়ার পর এইখানে দেখেন চাকার সাথে আমরা লাগিয়ে দিব এটা। এটাও পরিমাণ মতো লাগাবো, যেন বেশি লম্বার দিকেও না হয়। এই যে দেখেন এখন যে নিচে একটা শব্দ হইতো এখানে, এই শব্দটা এখন চলে গেছে, এখন আর শব্দটা হচ্ছে না। সেলাই মেশিনের পাদানি থেকে যে শব্দটা হয় এই শব্দটা সলভ হয়ে গেল। তো আমরা সেলাই মেশিনের যে পাদানিতে যে শব্দটা হয়, নিচে যে শব্দটা হয়, এই শব্দটা মূলত এখান থেকেই হয়। এখানে কটকট একটা শব্দ হয়, এই শব্দটা আমরা এভাবে সলভ করে নিব। তো আমরা এই নাটগুলা টাইট দিব যেন এত বেশি টাইট না হয়ে যায়। যদি বেশি টাইট হয় তাহলে পা ব্যথা করবে। আর এইটা নিচের থেকে একটা আছে, নাট আছে, এটা বেশি একটা টাইট দেব না। বেশি টাইট দিলে ওই স্প্রিংটা একেবারে চাপা হয়ে যাবে। তো যদি চাপা হয়ে যায় তাহলে অবশ্যই শব্দ করবে। এই কারণে আমরা অল্প রাখবো, লুজ রাখবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।